আমাদের বাগানের পেঁপে গাছ থেকে আজকে আমি পেঁপে পাড়তে চলে এসেছি। তাহলে চলুন পেঁপেটা পেরে নিই গাছ থেকে। এই দেখুন আমাদের একটা পেঁপে গাছ থেকে কতগুলো ডাল বেরিয়েছে। দেখুন, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা ডাল বেরিয়েছে। কত সুন্দর গাছটা দেখতে লাগছে দেখুন। পেঁপেগুলো বেশ লম্বা লম্বা। আজকের এই গাছ থেকে পেরেই আমি আপনাদেরকে রেসিপি দেখাবো। এই ওইদিকে একটা ডালে পেঁপে হয়ে আছে আর এদিকের একটা ডালেও পেঁপে হয়ে আছে। আমি এই ডালটা থেকে পেরে নেব। তাহলে পেঁপেটা এখন পারা যাক। এই দেখুন আমি পেঁপে পেরে নিয়েছি একটা, আর একটা পেরে নেব। এই দেখুন কত সুন্দর, কত বড় বড়। আমি এই দিয়ে হালুয়া বানিয়ে খাবো আপনাদের। এইভাবে গাছ থেকে সদ্য পেঁপে পেরে হালুয়া বানানোর মজাটাই আলাদা। তাহলে চলুন এবারে রান্নার জায়গায় চলে যাওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমার ট্র্যাডিশনাল ভিল কুক চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকের আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি পেঁপের হালুয়া। পেঁপের হালুয়া বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পেঁপে, ঘি, তেজপাতা, দারুচিনি, এলাচ, লবঙ্গ, আর নিয়ে নিয়েছি কাজু, কিশমিশ, চিনি আর দুধ। চলুন তাহলে এবার পেঁপেটাকে কেটে নেওয়া যাক। পেঁপেটাকে আমি প্রথমে ছাড়িয়ে নিচ্ছি। গাছের সদ্য পেঁপে বলে পেঁপে থেকে খুবই সুন্দর আটা বেরোচ্ছে দেখুন। খোসা ছাড়ানো আমার হয়ে গেছে। এবার পেঁপেটাকে আমি টুকরো টুকরো করে কেটে নেব। দেখুন বন্ধুরা, ভিতরটা দানাতে পুরো ভরে গেছে। এইভাবে আমি টুকরো টুকরো করে কেটে নেব। ভিতরের দানাগুলোকে ভালোভাবে ছাড়িয়ে নেব।
এবার ভালো করে জল দিয়ে ভিতরে দানা আরো ভালোভাবে পরিষ্কারগুলোকে আমি পরিষ্কার করে নিয়েছি। এবারে গ্রেটারের সাহায্যে ছুলে নেব। এইভাবে বাকি পেঁপেগুলোকে আমি ছুলে নেব। বন্ধুরা, পেঁপে ছোলা আমার প্রায় শেষের পথে। পেঁপেগুলো ছোলার পর কত সুন্দর দেখতে লাগছে দেখুন বন্ধুরা। পেঁপেগুলো আমার সব ছোলা হয়ে গেছে। দেখুন বন্ধুরা কতটা হয়েছে, প্রায় অনেকটাই হয়েছে। এবার তাহলে চলুন উনুনটাকে জ্বালিয়ে নেওয়া যাক। হালুয়াটাকে বানানোর জন্য আমি প্রথমে দুধটাকে জাল দিয়ে নেব। আমি এখানে আমাদের গরুর দুধ ইউজ করেছি। আপনারা যদি বাজারে লিকুইড দুধ কিংবা গুঁড়ো দুধ ব্যবহার করতে চান করতে পারেন। দুধটাকে আমি ভালোভাবে জাল দিয়ে নেব। দুধটা আমার জাল দেওয়া হয়ে গেছে। এবার আমি কড়া থেকে ঢেলে নেব। এবার কড়াইতে আমি ঘি দিয়ে দেব। এই ঘিয়ের মধ্যে আমি কাজু আর কিশমিশটাকে ভেজে নেব। হালুয়াটা বানানোর জন্য আমি প্রথম থেকে শেষ পর্যন্ত অল্প আঁচেই রান্না করব। বন্ধুরা, আপনারা যদি উনুনে না করে গ্যাসের মধ্যে করতে চান তাহলে লো টু মিডিয়াম ফ্লেমে মধ্যে করবেন। আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আরও একটু ঘি দিয়ে দেব। ওর মধ্যে তেজপাতা, এলাচ ফাটিয়ে নিয়েছি, লবঙ্গ, দারুচিনিটাকে ভেজে নেব। এবার এর মধ্যে আমি পেঁপেগুলোকে দিয়ে দেব। ঘিয়ের মধ্যে আমি পেঁপেগুলোকে ভালোভাবে ভেজে নেব।
এবার আমি দুধটাকে দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ নাড়তে থাকবো। দুধটা যাতে ভালোভাবে পেঁপের মধ্যে মিশে যায়। আজকে আমি এই হালুয়ার মধ্যে কোনো রকম জল ব্যবহার করব না, এই দুধের মধ্যেই পেঁপেটা সিদ্ধ হয়ে যাবে। এবার চিনিটাকে আমি দিয়ে দেব। চিনিটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। দিয়ে একটু নাড়তে থাকবো। চিনি থেকে যে জলটা বেরিয়েছিল সেই জলটা যতক্ষণ না শুকিয়ে যায় ততক্ষণ আমি এইভাবে নাড়তে থাকবো। চিনির জলটা আমার শুকিয়ে গেছে এবং পেঁপেটাও সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন, পেঁপেটাও আমার সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কাজু ও কিশমিশ ভাজাটাকে দিয়ে দেব। দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। বন্ধুরা, পেঁপের হালুয়া আমার সম্পূর্ণ রেডি। আপনারা প্লিজ বাড়িতে এইভাবে একবার পেঁপের হালুয়া বানিয়ে খেয়ে দেখবেন। কত কম উপকরণে এবং কত সহজভাবে, কত কম সময়ের মধ্যে পেঁপের হালুয়া বানানো যায়। দেখুন বন্ধুরা, আমি এখানে কোনো রকম ফুড কালার ইউজ করিনি। আপনারা যদি ফুড কালার ইউজ করতে চান তাহলে করতে পারেন। পেঁপের হালুয়াটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, পেঁপের হালুয়াটা কত সুন্দর দেখতে হয়েছে। আমার খাওয়ার জন্য লোভ হচ্ছে। আপনারা যদি এইভাবে বাড়িতে নিয়ে একবার খান তাহলেই বুঝতে পারবেন এর স্বাদটা কতটা সুন্দর। খুব সুন্দর হয়েছে বন্ধুরা। আপনারা প্লিজ একবার এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। পেঁপের রেসিপি তো অনেক খেয়েছেন, একবার এইভাবে হালুয়া বানিয়ে খেয়ে দেখবেন কতটা সুন্দর হয়। আমার স্বাদটা অন্য রকমের। একবার না বানিয়ে খেয়ে দেখলে বুঝতেই পারবে না স্বাদটা কীরকম। বন্ধুরা, আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।